সকাল হতেই বেরিয়ে পড়লাম কিছু কাজ নিয়ে। গেলাম একটা রূপার দোকানে, নিজের জন্য নিলাম একটা সুন্দর রূপোর নোয়া। তারপর এখানে খাওয়া দাওয়া সারলাম ছেলে মেয়েকে নিয়ে। মেয়ের স্কুলের প্রজেক্টের জন্য নিতে হবে একটা গাছ, তাই পৌঁছে গেলাম নার্সারিতে। কিন্তু গাছপ্রেমী মানুষ, নিজের জন্য একটা নেব না তাও কি কখনো হয়? আবার গাছ দেখতে দেখতে শুরু হয়ে গেল বৃষ্টি। যাই হোক, নিজের জন্য দুটো নন্দিনী নিলাম, আর মেয়ের জন্য নিলাম একটা কাগজ ফুলের গাছ। আজ সারাদিনটা ভীষণ আনন্দে কাটলো। অন্য কাঞ্চনে কিছু নেই, যেটা গরম মাটিতে পানি করে রেখেছিলেন